বিভা বসু রায়, বিভা বলে ডাকলে অনেকে ভাবে ছেলে না মেয়েকে জানে। বিভা বসু রায়, পাঠভবনে তুই এলি কোন সূত্রে? তুই যে ছোটবেলায় এসে পাঠভবন হোস্টেলে ভর্তি হলি, কে তোকে শান্তিনিকেতনে আনলো? বাবার এক বন্ধু তার ছেলেকে প্রথমে শান্তিনিকেতনে পরীক্ষা দিতে নিয়ে এসেছিলেন। তো তার হয়েও গেছিলো, মানে পাশ করে গেছিলো পরীক্ষা দিয়ে, কিন্তু ওই কি মানে বাবা মার টানে সে ফেরত চলে যায়। এবার সেই গল্প বাবা শুনেছিল, বাবার কোথাও মনে হচ্ছে না আমার ছেলেকে একবার চেষ্টা করা যায়, কিন্তু সেখান থেকেই আমার শান্তিনিকেতনে। বেশ, তোর বংশে আর কেউ কোনোদিন আসে না? কোনোদিন। বেশ। আর এই যে তুই বিয়ে করলি সুস্মিতাকে, সুস্মিতা তুমি বিয়েছি তো কি করছিলে? বিয়েছি তো মাস্টার্স করছিলাম ইংলিশে। আর তার আগে ছোটবেলাটা পুরো কোথায় কেটেছে? ছোটবেলাটা আমার ওই বিভিন্ন স্কুলে, মৌলানি জায়গাটার নাম লাটাগুড়ির পাশে। তোমার জন্ম সেখানে? ছোটবেলাটা ওখানে কাটলো? হ্যাঁ, বেশ, ওখানেই কেটেছে। তারপরে কলেজ? হ্যাঁ, কলেজটাও ওখানে ময়নাগুড়ি কলেজে, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে। তারপর বিউচে, বিএচইউতে মাস্টার্স। সেই সময় বিভা বসুর সঙ্গে পরিচয়? ওই সময় পরিচয়, হ্যাঁ। আচ্ছা, বেশ, বিস্তারিত বর্ণনার প্রয়োজন নেই। দুজনে মিলে গান গাইতে ভালোবাসো, বিশেষ করে তোমার ভাবাইয়া বিভা বসু ছোটবেলা থেকে তো গান গাইতে ভালোই বাসে। ওর একটা অভিযোগ ছিল, চোখগুলো ছোট বলে নাকি ওকে নাটকে বেশি গুরুত্বপূর্ণ চরিত্র দেওয়া হয়নি। কিন্তু এখন দুজনে যা কাজকর্ম করছিস তার সঙ্গে গান করছিস, কি ধরনের গান করছিস বা কি করতে চাইছিস বা কি করতে ভালো লাগছে সেইগুলো একটু শুনি। বেসিক্যালি যত মানে ফোক জনরার গান আছে, মানে যত লোকগীতি, সেইগুলো খুব ভালো শুনতে ভালো লাগে। কথা মানে লোকগীতির কথাটা এত মানে মনে মানে শুনে আমার মানে নিজের ছয়, হ্যাঁ নিজের, সেই জন্য মানে সেটাই আমি বেশি শুনি। আর সেটা নিয়েই কাজ করার ইচ্ছে, মানে কি ওই যেই ভাবনা চিন্তাগুলো, সেইগুলো কিভাবে আমরা এখনকার আমাদের বর্তমান পরিস্থিতিতে, মানে ওনারা যখন গান মানে বেশিরভাগ লোকগীতিগুলোই অনেক পুরনো, সেই সময় তো একটা সমাজের একটা পরিস্থিতি ছিল, সেইখান থেকে দাঁড়িয়ে তাদের যেইগুলো অভিজ্ঞতা, সেখান থেকে ওনারা ওই গানগুলো লিখেছেন। তো কোথাও গিয়ে আমরাও তো একটা সিচুয়েশনের মাঝখান দিয়ে যাচ্ছি, তো সেখানে দাঁড়িয়ে আমরা যেই লোক, মানে আমাদের যেই গীত, সেইটা কী রকম হতে পারে সেইটার দিকে একটা এগোনোর আমার মানে খুব মানে আমাদের কথা বলার, যে সেইটা কীভাবে আমাদের সহজ সরলভাবে বলার, সেইটার একটা কোথাও গিয়ে ইচ্ছে আমার, মানে সেই দিকেই এগোনোর ইচ্ছে। তো সেরকম গান কিছু শোনাতে পারবেন? না, অন্তত পুরনো গান যা খুশি একটা গান শুনি একটু, মানে কি করতে চাইছিস বা কি করছিস একটা কিছু। আমাদেরই গান হয়ে যায়, আমাদেরই মানে আমারই বানানো, লেখা সুর করা, তো সেই একটা গান করি। যদি ভাষাটা কি? মানে এটা আমাদের রাজবংশী ভাষায়, কিন্তু যেহেতু আমি খুব যে মানে রাজবংশী ভাষায় খুব সরগর তা নই, একটুখানি মানে বাংলা, আমার বাংলার ছোঁয়া আছে তার মধ্যে, যেহেতু মানে ছোট থেকে বড় হওয়াটা পুরোটাই বাইরে, সেই জন্য যতটা পারি যে সেটার মধ্যে কতটা নিরেট রাখার। কিন্তু আমি এই জন্য বলছি, যদি মনে হয় ভাষাটা কোথাও আমি বুঝতে পারবো না বা আমার মতো রাজবংশী যারা একেবারেই বুঝি না, তাহলে একটু মানে বুঝিয়ে দিস। আর যদি মনে হয় না আন্দাজ করে নেবেন, অত বোঝাতে পারবো না, তাই সই না, আশা করি মানে যেহেতু আমি মানে যতটা সম্ভব সহজ করে বলার মানে ইচ্ছেটাই বেশি, সেই জন্য আশা করি মানে বোঝাটা খুব সহজই হয়ে যাবে। দেখি, তার মানে বুঝতে না পারলে আমি বোকা বেশি। ঢকে সাদা ময়ূরা, তিহিসার কাহাইয়া ঢকে সাদা ময়ূরা, পিহিন দিশে নীলুয়া কান শাড়ি, আউলা ঝাউলা মাথার কেশ, খোপাত বাঁধা তারার দেশ, আউলা ঝাউলা মাথার কেশ, খোপাত বাঁধা তারার দেশ,
নাম নাকি তোর জোনাক সুন্দরী, হায় রে নাম নাকি তোর জোনাক সুন্দরী। হাল মারে হায় রে পাছর ধবলাই উহুরে, বুকতে হাল মারে হায় রে পাছর ধবলাই উহুরে, গুনে সবুজ বাহুলা ক্যাথা, ওপারেতে শাল বন ওপারেতে শিমলার বন, এপারেতে শাল বন ওপারেতে শিমলার বন, গুহুন গুনায় প্রেমের ব্যথা, আহে রে দেখা দে রে জোনাক সুন্দরী। তিস্তাহার কাশিয়া ঢকে সাদা ময়ূরা, তিস্তাহার কাশিয়া ঢকে সাদা ময়ূরা, পিহিন দিশে নীলুয়া একখান শাড়ি, আউলা ঝাউলা মাথার ক্যাশ খোপাত বাঁধা তারার দেশ, আউলা ঝাউলা মাথার ক্যাশ খোপাত বাঁধা তারার দেশ, নাম নাকি তোর জোনাক সুন্দরী, আয় রে নাম নাকি তোর জোনাক সুন্দরী। সাধু সাধু, আউলা ঝাউলা ক্যাশ তো বুঝলাম, মাথার ক্যাশ। হ্যাঁ মাতারি ক্যাশ। ভালো। সুস্মিতা, গান শিখেছো কোথায়? আমার গান শেখা ছোটোবেলাতে বাবার ভীষণ ইচ্ছে ছিল যে আমি গান শিখি। তো আমাদের ওখানে জলপাইগুড়ি থেকে এক মাস্টারমশাই আসতেন গান শেখাতে। প্রথমে একদম ছোটোতে আমি মানে বাড়ির পাশে একজন দিদি ছিলেন, তার কাছে গান শিখেছি। তারপরে সেখান থেকে আরেক জায়গায় শিফট হয়ে, যে মালবাজারে শিফট হয়ে সেখানেও আরেকজনের কাছে গান শিখেছি। তারপরে বাড়িতে ফিরে আমার ওই মাস্টারমশাই আমার বাড়ির পাশেই আসতেন জলপাইগুড়ি থেকে, তো ওনার কাছেই তখন গান শেখা। তো রাজবংশী ভাষাটা তুমি বিভা বসুর থেকে বেশি ভালো জানো কি? রাজবংশী ভাষাটা? না না, মানে এমনটা হয়েছে, আসলে রাজবংশী ভাষাটা আমাদের মাতৃভাষা, কিন্তু আসলে ব্যাপারটা হয়েছে যে আমাদের বাড়িতে মা বাবারা হয়তো কথা বলতো, কখনো কখনো কথা বলতো রাজবংশী ভাষায়, বা আমাদের বাড়ির আশপাশের মানুষেরা কথা বলে, কিন্তু বাড়িতে মা বাবারা আমাদের সাথে সেই ভাষাটা কখনো বলার চেষ্টা করেনি। আমাদেরকে সবসময় বাংলা ভাষাটা শিখিয়েছে যে তোমরা এটা বলবে, যাতে তোমাদের পরে সুবিধা হয়। হ্যাঁ, পরে সুবিধা হয়। জগতের শব্দ কিন্তু কোথাও না কোথাও বুঝতে পারি যে, এখন বুঝতে পারি যে না, সেই ভাষাটাকে আমাদের মানে আমাদের সেটা না না, দেখো নিজেদের সংস্কৃতিকে বোঝার জন্য এখনো তোমাদের সময় আছে, ভাষাটাকে একটু চর্চা করো। এটা আমি পরামর্শ বলছি না, আমার নিজের মনে হয় যেটা করলে তোমাদের একটা সব মিলিয়ে ভালোই হবে। ভাওয়াইয়া তো বেশ গাও বাপু, এটা শোনাও না একটা ভাওয়াইয়া, দে না বিবাহ, দে না। না না, নিজে বাজিয়ে কর একবার, কি আছে, না যেমন খুশি যেমন খুশি। যদি মানে বলতে হয় বলো, আর না হলে দরকার নেই। বেশ করো। প্রতিমা বড়ুয়ার খুব বিখ্যাত একটা গান এটা। মরি হে শয়নে স্বপনে তোমার নাম,
সাচির পান পয়সা দিয়া শাম কিনিয়ান বহরার বাহারির সাচির পান পয়সা দিয়া শাম কিনিয়ান আনুরে গুয়া পান কাটোরে খায় আনুরে গুয়া পান কাটোরে খায় হাসি মুখে শাম চলিয়া যায়। আগুনের ছলে মুই বাহিরা যাই তবুও শাম তোর দেখা না পান আগুনের ছলে মুই বাহিরা যাই তবুও শাম তোর দেখা না পান। একদিন দেখেছো সহপনে আমি একদিন দেখেছো সহপনে রে শাম সে বদনামে মরি হে মরি হে মরি হে শাম শয়নে স্বপ্নে তোমার নাম। বাবু মামুর তুরা চায় বেচিয়া খাইছি মুখ দুরান্তর বাবু মামুর তুরা চায় বেচিয়া খাইছি মুখ দুরান্তর সেহু বাদেশে সকলে কয় সেহু বাদেশে সকলে কয় দিবসে দেখুন অন্ধকার মরি হে মরি হে মরি হে শাম শয়নে স্বপ্নে তোমার নাম মরি হে মরি হে মরি হে শাম শয়নে স্বপ্নে তোমার নাম। সাধু সাধু সাধু। আরে বিভা তুই দোতারাটা কোথায় শিখলি? আমি দোতারা প্রথম শুরু করেছিলাম বাসুদেবদার কাছে বাসুদেবদার কাছে প্রথম শুরু মানে সাম্বাটিতে শ্যামবাটি শ্যামবাটি। বাসুদা ওনার কাছে প্রথমে তারপর মাঝে মধ্যে ওনাকে খুঁজে পাই না তখন ওই বুধবার করে সবুজদা মানে আমাদের ওখানে সুবোধ সবুজ খ্যাপা কান্তি। আগে ইয়েতে পূর্ণ ঘন্টাতলায় বসতেন তো সুবোধ খ্যাপার কাছে বসতাম আমি ছোটোবেলা থেকেই যেতাম বুধবার করে তো ওই তখন সবুজদা আসতো তো সবুজদার কাছ থেকে কিছুটা শেখা তারপর পুরোটাই মানে ওই নিজে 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 মানে আখড়ায় আখড়ায় যেতাম জগন্নাথ খ্যাপা জগা খ্যাপা ওনার বাড়িতে যেতাম তো এই গান বাজনা আসল হতো সেখানেই নিজের মতো করে বাজানোর চেষ্টা করতাম। তারপর কাজের জগতে ঢুকে এখন সময় পাস? সময় পাস? হ্যাঁ বানিয়ে নিই নিজের মতো সময়। সেই ভালো লাগা না না দুজনের সময় বার করে নিয়ে এই নিজেদের চর্চাটা চালিয়ে যাস একদম আর ভালো নিজেদের সময়টাও ভালো কাটবে তাই না? খুব ভালো লাগলো একটা গান গেয়ে দুজনে সুন্দর করে চলো আজকে ছুটি খুব ভালো থেকো দুজনে আপনারাও আপনিও হ্যাঁ ঠিক আছে ঠিক আছে আর ভালোই থাকবে সুন্দর করে একটা গান কর কি গাইবি
বিভাবসু মাঝে একবার বাঁশি শিখতে শুরু করেছিলি না ফার্স্ট? হ্যাঁ, মানে বাঁশি দিয়ে শুরু করেছিলাম। হ্যাঁ, তো বাঁশিটা শুরু করতে গিয়ে দেখলাম যে না, ওটা অনেক কঠিন বেশি। খুব কঠিন। আর মানে প্রথমে বাঁশি বাজাচ্ছিলাম, দিয়ে মিঠুদা আমাকে খুব ভালো একটা কথা বলেছিলেন যে মানে ওই মানে তাহলে মুখের কথাটা কি করে বলবি। তো সেই জন্য তখন বলে যে দোতারাটা বাজাতো। তো তখনই মনে হলো যে না, সত্যি ঠিক বলেছে। চল ছোট ছোট এটা একটা চিটাগাংয়ের গান। ছোট ঢেউ তুলি ফানি, ছোট ছোট ঢেউ তুলি লুসাই পাহাড় তুমলামি আর যাই গই কর্ণ। ছোট ছোট ঢেউ তুলি ফানি, ছোট ছোট ঢেউ তুলি লুসাই পাহাড় তুমলামি আর যাই গই কর্ণ। নদী শহর বন্ধ, নগর কত আছে, আরে কুলত সবুজ রুয়ার মাথা সোনালি ধান হাসে। নদী শহর বন্ধ, নগর কত আছে, আরে কুলত সবুজ রুয়ার মাথা সোনালি হাসে। যেদিন কানর ফুল হারাইলাম, সেদিন তোর নাম কর্ণফুলি লুসাই পাহাড় তুমলামি আর যাই গই কর্ণ। সোডো সোডো ঢেউ তুলি পানি, সোডো সোডো ঢেউ তুলি লুসাই পাহাড় তুমলামি আর যাই গই কর্ণ। পাহাড়ি কোন সুন্দরী মাইয়া ঢেউর পানিতে যা, স্নান করি উঠি দেখে কাহানোর ফুল। পাহাড়ি কোন সুন্দরী মাইয়া ঢেউর পানিতে যা, স্নান করি উঠে দেহে কাহানোর ফুল। যেদিন কানর
ফুল হারাইলে সেদিন তোর নাম কর্ণফুলি। যেদিন কানর ফুল হারাইলে সেদিন তোর নাম কর্ণফুলি। লুসাই পাহাড় লামি আর যাই গই কর্ণফুলি। সোডো সোডো ঢেউ তুলি পানি, সোডো সোডো ঢেউ তুলি। লুসাই পাহাড় লামি আর যাই গই কর্ণফুলি। লুসাই পাহাড় লামি আর যাই গই কর্ণফুলি।